হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল মজাদার রেসিপিস। আজকে বাইরের পরিবেশটা না দারুণ, খুব সুন্দর। বৃষ্টি হব হব একটা ওয়েদার, তাই ভাবলাম তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। জানি না বৃষ্টি হবে কি না, তবে আমি আর আমার আলু দুজনে মিলে জানালার ধারে বসে পড়েছি, আবহাওয়াটাকে এনজয় করছি। আলু তো জানালার ওপরেই উঠে পড়েছে, হালকা হালকা ঠান্ডা হাওয়া দিচ্ছে আর ও হাওয়া খাচ্ছে। আর তার সাথে আমার মা বানিয়েছে তালের গুলগুলি বা তালের ফুলুরি। এর আগে আমি একটা ভিডিও শেয়ার করেছি তালের ফুলুরির, তোমরা অবশ্যই ভিডিওটি দেখে নিও। তবে জানো তো, বৃষ্টি হব হব ওয়েদারে বৃষ্টিটা আর হলো না। মেঘ কেটে গিয়ে আকাশটা পরিষ্কার হয়ে গিয়েছে। আমার ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে। আসি, টাটা।